গাড়ির ইঞ্জিনের ভিডিওটা বানানোর পর অনেকে রিকোয়েস্ট করেছিল যে এরোপ্লেনের জেট ইঞ্জিন কিভাবে কাজ করে সেই সম্পর্কে একটা ভিডিও বানানোর জন্য। তো চলুন আজকে দেখে নেওয়া যাক যে এরোপ্লেনের জেট ইঞ্জিন কিভাবে কাজ করে। যদিও এই টপিকটা অনেক বড়, তাই এই ভিডিওটার মধ্যে আমি খুব সাধারণভাবে বেসিক ব্যাপারটা বোঝানোর চেষ্টা করছি, কারণ ডিটেলে বলতে গেলে একটা ভিডিওর মধ্যে কমপ্লিট করা যাবে না। তো জেট ইঞ্জিনের বেসিক প্রিন্সিপাল কি সেটা আগে জেনে নেওয়া যাক। জেট ইঞ্জিনে আমরা কেমিক্যাল এনার্জিকে ফিজিক্যাল থ্রাস্টে কনভার্ট করি। আবার থ্রাস্ট শুনে অবাক হওয়ার কিছু নেই। থ্রাস্ট হলো ধাক্কা দেয় এমন একটা শক্তি যার ইউনিট হলো কিলো নিউটন। আর এই থ্রাস্টকে ব্যবহার করে যেমন এরোপ্লেনও আকাশে ওড়ে, ঠিক সেইভাবে রকেটও মহাকাশে যায়। কিন্তু রকেটের ইঞ্জিনের কার্যপ্রণালীটা একটু আলাদা এবং এরোপ্লেনের জেট ইঞ্জিনের কার্যপ্রণালীটা একটু আলাদা। ফিউলকে বার্ন করার জন্য যে অক্সিজেনের প্রয়োজন হয়, জেট ইঞ্জিনের ক্ষেত্রে সেটা আমরা বায়ুমণ্ডল থেকেই নিতে পারি। কিন্তু রকেটের ক্ষেত্রে ফিউলের সঙ্গে সেই অক্সিজেনটাকেও রকেটের সাথে ক্যারি করে নিয়ে যেতে হয়, কারণ মহাকাশে অক্সিজেন থাকে না। অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে যে এরোপ্লেনে যে ফিউলকে ব্যবহার করা হয় সেটা হয়তো পেট্রোলের থেকেও আরো বেশি দাহ্য পদার্থ। মানে পেট্রোলে যেরকম ভাবে একটা ছোট্ট আগুনের ফুলকি লাগলেই আগুন লেগে যায়, এরোপ্লেনের ফিউলে তার থেকেও তাড়াতাড়ি আগুন লেগে যায়। এই ধারণাটা মোটেই ঠিক নয়। এরোপ্লেনে যে ফিউলটা ব্যবহার করা হয় সেটা কেরোসিনেরই একটা টাইপ, তবে কেরোসিনের থেকে অনেক বেশি রিফাইন করা থাকে এবং তার সঙ্গে আরো অনেক কিছু কেমিক্যাল মেশানো থাকে, যাতে অনেক উচ্চতায় যখন এরোপ্লেন অপারেট করে তেলটা যেন ভেতরে জমে না যায়। আচ্ছা, একটা বেলুনের মধ্যে হাওয়া ভরে যদি আপনি বেলুনের মুখটাকে খুলে দেন তাহলে কি হবে? তাহলে বেলুনের হাওয়াটা নিচের দিকে বেরিয়ে যাবে এবং বেলুনটা উপর দিকে উঠে যাবে। এটা কাজ করে নিউটনের থার্ড লকে কাজে লাগিয়ে, যা হলো প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। মানে এভরি অ্যাকশন হ্যাজ আ ইকুয়াল অ্যান্ড অপোজিট রিয়াকশন। তো ঠিক এই থিওরিটিকে কাজে লাগিয়ে জেট ইঞ্জিন কোনো এরোপ্লেনকে আকাশে ওড়াতে পারে। প্লেনের ইঞ্জিন সামনে থেকে হাওয়াকে শুষে নেয় এবং সেটাকে হাই প্রেসারে পেছন থেকে বের করে, যার ফলে প্রচন্ড পরিমাণে থ্রাস্ট মানে ধাক্কা দেওয়ার শক্তি তৈরি হয়, যা প্লেনটাকে আগে এগিয়ে নিয়ে যায়। তো এবার দেখে নেওয়া যাক যে ইঞ্জিনটা কিভাবে কাজ করে। জেট ইঞ্জিনের প্রধানত 4টে পার্ট থাকে। প্রথমে থাকে ইনটেক ফ্যান, তারপর থাকে কম্প্রেসার, তারপরে কম্বাশন চেম্বার এবং তারপর এক্সস্ট। ইনটেক ফ্যানের কাজ হলো যে বাতাসকে বাইরে থেকে ইঞ্জিনের মধ্যে ঢোকানো। ইনটেক ফ্যানের সাহায্যে হাওয়াটা যখন ইঞ্জিনের ভেতরে ঢোকে তখন সেটা যায় কম্প্রেসারের মধ্যে। আবার কম্প্রেসার শুনে অবাক হওয়ার কিছু নেই। কম্প্রেসার এমন একটা ডিভাইস যেটা বাতাসকে সংকুচিত করে কোনো একটা ডিরেকশনে ফ্লো করায়। যেমন দেখেছেন যে কাঠের উনান জ্বালানোর সময় যখন উনানটা নিভে যায় তখন সেটার মধ্যে বাতাস দিতে হয়। অনেকে ওই উনানের মধ্যে বাতাস দেওয়ার জন্য কোনো পাইপের ইউজ করে। তো কম্প্রেসারও ঠিক সেরকম ভাবেই কাজ করে। অনেকটা বাতাস একসঙ্গে কোনো জ্বলন্ত পদার্থের মধ্যে দিলে তার আগুনটা বেড়ে যায়, কারণ বাতাসের মধ্যে থাকে অক্সিজেন। কিন্তু জেট ইঞ্জিনের মধ্যে বাতাসকে কম্প্রেস করার কি দরকার হয়? আচ্ছা, এত কঠিন না করে একটু সাধারণভাবে বোঝা যাক। আপনি কি কোনোদিন কামারের দোকানে গেছেন? কামারের দোকানে দেখেছেন একটা হাপড় বলে জিনিস থাকে, যার সাহায্যে অনেকটা বাতাস একসঙ্গে আগুনের মধ্যে জোর করে দেওয়া হয় এবং এতে আগুনটা দাউ দাউ করে জ্বলে ওঠে। জেট ইঞ্জিনের কম্প্রেসারটাও ঠিক সেই কাজটাই করে। যখন কম্বাশন চেম্বারের মধ্যে ফিউল ইনজেক্ট করার পর ফিউলটা জ্বলতে থাকে তখন বেশি অতিরিক্ত পরিমাণে বাতাস ওই চেম্বারের মধ্যে দিয়ে পাস করাতে হয়, যাতে ফিউলটা সম্পূর্ণভাবে জ্বলতে পারে এবং তার থেকে আমরা ম্যাক্সিমাম যতটা এনার্জি বের করা সম্ভব ততটা বের করে নিতে পারি। যদি কম্প্রেসারটা না থাকতো তাহলে কম্বাশন চেম্বারের মধ্যে ফিউলটা খুব ধীরে ধীরে জ্বলতো, কিন্তু ধীরে ধীরে জ্বললে আপনার এখানে কাজ চলবে না। আপনাকে প্রচুর পরিমাণে এনার্জি একসাথে ইনস্ট্যান্টলি চাই। তার জন্য আপনাকে বাতাসকে কম্প্রেস করে সেটাকে কম্বাশন চেম্বারের মধ্যে খুব প্রেসারের মধ্যে পাঠাতে হয়, যাতে বাতাসের মধ্যে থাকা অনেকটা অক্সিজেন একসাথে ফিউলের সঙ্গে রিয়্যাক্ট করতে পারে এবং ফিউলটাকে সম্পূর্ণভাবে জ্বালিয়ে তার মধ্যে থাকা যতটা পরিমাণ এনার্জি আছে সেটাকে পুরোপুরি ইউজ করা যেতে পারে। তারপর কম্প্রেশন চেম্বারের পর থাকে কম্বাশন চেম্বার। কম্প্রেশন চেম্বারের মধ্যে ফিউল ইনজেক্ট হয় এবং এখানেই ফিউলকে বার্ন করা হয়, মানে জ্বালানো হয়। ফিউলটা জ্বলে যাওয়ার পর বাতাসটা প্রচন্ড পরিমাণে গরম হয়ে যায় এবং তার সাথে উৎপন্ন হয় বিভিন্ন ধরনের গ্যাস, যেমন কার্বন ডাইঅক্সাইড। তো এই গ্যাসগুলো অনেক উত্তপ্ত থাকে এবং বাতাসও অনেক উত্তপ্ত থাকে। ওই জন্য ওই বাতাস কোনো একটা জায়গা থেকে বেরিয়ে যাবার মানে খুব সজোরে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে। এবার যেহেতু বাতাস সামনের দিকে বেরোতে পারে না, তাই পেছন থেকে খুব হাই প্রেসারে বাইরের দিকে এক্সহস্ট হিসেবে বেরিয়ে যায়।
কিন্তু এখানে এটাও মাথায় রাখতে হবে যে ইনটেকের সময় যে পুরো বাতাসটা ইঞ্জিনের মধ্যে ঢুকেছিল তার মাত্র 10 থেকে 15%ই ইঞ্জিনের ভেতর দিয়ে মানে কোর দিয়ে পাস করে, আর বাকি 85% থেকে 90% এয়ার ইঞ্জিনের বাইরে দিয়ে বাইপাস হয়ে যায়। আর এর ফলে ইঞ্জিনের ফিউল এফিসিয়েন্সি বাড়ে এবং তার সাথে ইঞ্জিনটা ঠান্ডাও থাকে। এবার এখানে প্রশ্ন হলো যে ওই ইনটেক ফ্যানটাকে তাহলে কে ঘোরাচ্ছে? কম্বাসন চেম্বারে ফিউলকে বার্ন করার পর যে এক্সস্ট গ্যাসটা বাইরের দিকে বেরিয়ে যায় তখন ঠিক সেই জায়গায় একটা টারবাইন লাগানো থাকে যেটা ওই গ্যাসের প্রেসারের জন্য ঘুরতে থাকে, আর ওই টারবাইনের সঙ্গে জোড়া থাকে ইনটেক ফ্যানটাকে, যার ফলে ওই টারবাইনের সঙ্গে সঙ্গেই ইনটেক ফ্যানটাও ঘুরতে থাকে। তো এই হলো জেট ইঞ্জিনের মেন ফান্ডাটা। আমার মনে হয় এতটা বোঝার পরও আপনার মনের মধ্যে একটা বড় কনফিউশন আছে, সেটা হলো যে ইনটেক ফ্যানটা ঘুরলেই তবেই কম্বাসন চেম্বার কাজ করবে, আর কম্বাসন চেম্বার কাজ করলে তবেই টারবাইন কাজ করবে, এবং টারবাইন কাজ করলে তবে আবার ওই ইনটেক ফ্যানটাও কাজ করবে। তাহলে কোনো না কোনো একটা ডিভাইসকে তো আগে কাজ করতে হবে, না হলে পুরো কাজটা তো একেবারে হবে না। এটা একটা বড় প্রশ্ন। আমি জানি না এই ব্যাপারটা আপনি খেয়াল করেছেন কিনা। ইনটেক ফ্যান আর কম্প্রেসার এত বেশি পরিমাণে পাওয়ার কনজিউম করে যে একে কোনো ব্যাটারি দিয়ে চালানো সম্ভব নয়। এই জন্য এরোপ্লেনের মধ্যে জেট ইঞ্জিনকে চালানোর জন্য একটা ব্যাটারি থাকে ঠিকই, কিন্তু ওই ব্যাটারি দিয়ে এরোপ্লেনের পেছনে লাগানো একটা ছোট্ট জেট ইঞ্জিনকে চালাতে হয়। আর ওই ছোট্ট জেট ইঞ্জিনটাকে আমরা অক্সিলারি পাওয়ার ইউনিট বা এপিইউ বলে থাকি, যেটা প্লেনের একদম পিছন দিকে লাগানো থাকে। আর ওই ছোট্ট ইঞ্জিনটা দিয়ে যে পাওয়ারটা তৈরি হয় সেটা দিয়েই বড় ইঞ্জিনটাকে প্রথমে চালাতে হয়। এই ছোট্ট ইঞ্জিনটা মাত্র কয়েক মিনিটের জন্যই চলে, তারপর বড় ইঞ্জিন যখন স্টার্ট হয়ে যায় তখন ওই ছোট্ট ইঞ্জিনটা বন্ধ করে দেওয়া হয়। আমি জানি যে এই ভিডিওটা দেখার পর আপনাদের মধ্যে অনেক ধরনের প্রশ্ন আসতে পারে, যেমন যদি এই জেট ইঞ্জিনের কার্যপ্রণালী এত ইজি হয় তাহলে সবাই এই জেট ইঞ্জিন কেন বানাতে পারে না? একে বানাতে গেলে এত হাইটেক টেকনোলজিকে কেন ব্যবহার করতে হয়? তার সাথে এই প্রশ্নটাও আসতে পারে যে রকেটের ইঞ্জিন কিভাবে কাজ করে, এমনকি মিসাইলগুলোতে যে সমস্ত ইঞ্জিন লাগানো থাকে সেগুলোই বা কিভাবে কাজ করে। তো এই সমস্ত টপিক নিয়ে যদি ভিডিও পেতে চাও তাহলে কমেন্টে অবশ্যই জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটা অন করে নেবেন। আর আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওর সাথে। ততক্ষণের জন্য স্ক্রিনের এই ভিডিওগুলোর মধ্যে যে কোনো একটা আপনি এনজয় করতে পারেন। ধন্যবাদ।